আপনি যদি বন্যা কবলিত এলাকায় থাকেন, তবে কিভাবে বন্যা পরিস্থিতির মোকাবেলা করবেন? বন্যার আগের প্রস্তুতি। প্রথমত পরিকল্পনা করুন। কখন কি করবেন, কি পদক্ষেপ নেবেন, পরিবারের সাথে পরামর্শ করুন। রেডিও বা টিভি থেকে বন্যার খবরাখবর রাখুন। নিকটবর্তী বাজার থেকে প্রয়োজনীয় জিনিসপত্র কিনে রাখুন। সর্বপ্রথম ফার্স্ট এইড বা প্রাথমিক চিকিৎসার জিনিসপত্র কিনে রাখুন, যেমন ওরস্যালাইন, অ্যান্টিসেপটিক ঔষধ যেমন স্যাভলন, প্যারাসিটামল জাতীয় ঔষধ যেমন নাপা, বমি বা পাতলা পায়খানার ঔষধ কিনে রাখুন। শিশুদের জন্য ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী ডায়রিয়া, বমি বা জ্বরের ওষুধ কিনে রাখুন। পর্যাপ্ত পরিমাণে শুকনো খাবার যেমন চিড়া, মুড়ি, আটা, শুকনো চালের গুঁড়া, সুজি, গরুর দুধ, গুড় বা চিনি, লবণ, স্যুপ, নুডলস, বাদাম, বিস্কুট, মধু, যেসব খাবার নষ্ট হবে না, একটু বেশি পরিমাণে মজুত করতে পারেন। অন্তত 7 দিনের জন্য খাবারগুলো মজুত করুন। মজুতকৃত এই শুকনো খাবারগুলো পলিথিনে ভালোভাবে মুড়িয়ে রাখুন, যাতে কোনো পরিস্থিতিতে ভিজে না যায়। আপনার মূল্যবান কাগজপত্র শুকনো ওয়াটারপ্রুফ ব্যাগে বা পলিথিনে প্যাকেট করে তালাবদ্ধ ব্যাগ বা সুটকেসে রাখুন। ব্যাটারি টর্চ লাইট, দিয়াশলাই বা গ্যাস লাইট, মোমবাতি, হারিকেন, চার্জার লাইট, পাওয়ার ব্যাংক সংগ্রহ করে রাখুন। বিশুদ্ধ পানি সংগ্রহ করে রাখুন। বন্যাকালীন সময়ে সবচেয়ে বেশি বিশুদ্ধ পানির অভাব দেখা দেয় এবং খাবার পানির কারণে ডায়রিয়া সহ বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। তাই পর্যাপ্ত পরিমাণে ফিটকিরি, পানি পরিশোধনকারী আয়োডিন ট্যাবলেট এবং আয়োডিন অথবা ফিল্টার সংগ্রহ করে রাখুন। অবশ্যই ফিটকিরি, আয়োডিন ও আয়োডিন ট্যাবলেটের ব্যবহারের নিয়ম জেনে রাখবেন। শিশুদের জন্য লাইফ জ্যাকেট এবং রেইনকোট কিনে রাখুন অথবা ঘরেই বানিয়ে নিন। বন্যাকালীন সময়ে যে বিষয়ে সতর্ক থাকবেন, যেমন বন্যা কবলিত এলাকায় দুর্ঘটনা এড়াতে বৈদ্যুতিক তার ও খুঁটি থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। পানিতে নামার আগে পানিতে বিদ্যুৎ আছে কিনা তা টেস্টার দিয়ে নিশ্চিত করুন। অযথা পানিতে সাঁতার কাটবেন না, কারণ পানিতে ভেসে আসা ধারালো পদার্থ বা কীটনাশক থাকতে পারে। বিশুদ্ধ না করে বন্যার পানি খাওয়া বা ব্যবহার থেকে বিরত থাকুন। পানি বিশুদ্ধ করার বিভিন্ন পদ্ধতি রয়েছে, যেমন 1. পানি ফুটিয়ে বিশুদ্ধ করা পানি বিশুদ্ধকরণের সেরা পদ্ধতি। 2. ফিটকিরি দ্বারা পানি পরিশোধন করা। 3. পানি পরিশোধন ট্যাবলেট যেমন আয়োডিন ট্যাবলেট, আয়োডিন অথবা ব্লিচ ব্যবহার করে পানি বিশুদ্ধ করুন। অবশ্যই এগুলো ব্যবহারের নিয়ম আগে জেনে নিতে হবে। প্রখর সূর্যের আলোতে রেখেও পানি পরিশোধন করা যায়, তবে তা কম ময়লা বা বৃষ্টির পানির ক্ষেত্রে প্রযোজ্য। বিশুদ্ধ না করে বৃষ্টির পানি খাবেন না।
পচা বা নষ্ট খাবার খেয়ে অসুস্থ হবেন না। নষ্ট হয়ে যাওয়া খাবার দ্রুত ফেলে দিন। ডায়রিয়া হলে পর্যাপ্ত পানি ও স্যালাইন পান করুন। স্যালাইন যদি না থাকে তবে ঘরে স্যালাইন বানিয়ে নিন। ঘরে স্যালাইন বানানোর পদ্ধতি হলো 1 চিমটি লবণ, 1 চামচ গুড়, 1 গ্লাস পানিতে 1 টুকরো লেবুর রস মেশালে আরো ভালো হয়। কিছু না থাকলে স্যালাইনের পরিবর্তে ভাতের ফেন খেতে পারেন। এতে 1 চিমটি লবণ বা হলুদের গুঁড়া মিশিয়ে খেতে পারেন। আপনার ঘরে যদি শিশু থাকে তাহলে শিশুর জন্য যে বিষয়গুলো খেয়াল রাখবেন। আপনার শিশুকে চোখের সামনে রাখুন। ঘর থেকে বের হতে দেবেন না বা পানিতে সাঁতার কাটতে দেবেন না। অপরিচিত কারো কাছে দেবেন না। শিশুকে যথাসম্ভব শুকনো রাখুন এবং গরম কাপড় পরিয়ে রাখুন। শিশুর জন্য বিশুদ্ধ পানি ও খাবার আলাদা করে রাখুন। শিশুকে খাবার খাওয়ানোর আগে সেই খাবার নষ্ট কিনা তা পরীক্ষা করে খাওয়ান। পচা বা নষ্ট খাবার খাওয়ালে শিশুর ডায়রিয়া হতে পারে। টয়লেট করার পর অবশ্যই সাবান দিয়ে হাত ধোয়া নিশ্চিত করুন। বাইরে বের হলে বা পানিতে নামতে হলে লাইফ জ্যাকেট ব্যবহার করুন। বৃষ্টিতে বের হলে রেইনকোট পরান অথবা বড় পলিথিন দিয়ে শিশুর মাথা বা শরীর ঘুরিয়ে দিন। শিশুর ডায়রিয়া হলে চালের পানি বা ভাতের ফেন খাওয়ান। বন্যা পরিস্থিতির অবনতি হলে আশ্রয়কেন্দ্রে আশ্রয় গ্রহণ করুন। আশ্রয়কেন্দ্রে যাওয়ার সময় প্রয়োজনীয় জিনিসপত্র যেমন শুকনো খাবার, কাপড়, ঔষধ, লাইট, দেয়াশলাই এসব নিতে ভুলবেন না। মূল্যবান জিনিসপত্র ও আপনার শিশুকে আপনার সাথেই রাখুন। আপনার একটু সচেতনতা বাঁচিয়ে দিতে পারে আপনার এবং আপনার পরিবারের জীবন। তাই এই ছোট ছোট বিষয়গুলো অবশ্যই অবহেলা করবেন না। স্বাস্থ্য সম্পর্কে আরো নতুন নতুন তথ্য পেতে হিউম্যান হেলথ প্রিন্সিপাল চ্যানেলটির সাথে থাকুন।